মুক্তিনাথ টেম্পেলে এগিয়ে গেছি, প্রচুর শ্বাসকষ্ট, বেশি কথা বলা যাচ্ছে না। মুক্তিনাথের আগে যে গ্রামটা পড়ে তার নাম হচ্ছে ঝাড়কোট। এটা ঝাড়কোট গ্রামের এন্ট্রি। ফুল দিয়ে স্বাগত জানাচ্ছি মুক্তিনাথ টেম্পেল। বেশি কথা বলা যাবে না। ওই যে অভিদ আসছে, একটু কপুর নিচ্ছি। কলকাতা, আপনি কোথায়? ও বাইকে। হ্যালো হ্যালো হ্যালো, বাবার মন্দিরে পৌঁছে গেছি। এই যে মন্দির,